আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাগর কাজী, ইন্টার্ন ডাক্তার হিসেবে সেন্ট্রাল ক্যাটেল ব্রিডিং অ্যান্ড ডেইরি ফার্ম সাভারে এসেছি। আমি আমার ইউনিভার্সিটির টিম এফ এর সঙ্গে আজকে এই প্রতিষ্ঠানে এসেছি এবং আজকে আমার কর্মদিবসের প্রথম দিন। তো চলুন আমি আপনাদেরকে আজকে এই সেন্ট্রাল ক্যাটেল ব্রিডিং অ্যান্ড ডেইরি ফার্ম ঘুরিয়ে দেখাই। চলুন শুরু করি। শুরুতেই বলে নিই, আমাদের আজকে অফিসিয়াল টাইম ছিল ভোর 6টা। তো আমরা রীতিমতো ভোর 5:30টায় উঠলাম। উঠে সবাই আমাদের গন্তব্যস্থানের দিকে হাঁটতে শুরু করলাম। প্রথমে আমরা রিক্সা নিলাম, তারপরে আমাদের গেটের কাছাকাছি এসে আমরা রাস্তাটা ক্রস করে আমাদের কাঙ্ক্ষিত সেই সেন্ট্রাল ক্যাটেল ব্রিডিং অ্যান্ড ডেয়ারি ফার্মের দিকে যাব। তো আমরা এখন দেখতে পাচ্ছেন যাচ্ছি। তো আমরা আমাদের টিমের সকল মেম্বার একসঙ্গে আমাদের প্রতিষ্ঠানের দিকে যাচ্ছিলাম। সকালবেলা খুব ভোর, তখন এখন একটু শীতের আমেজ পড়াতে আশেপাশে কুয়াশা দেখা যাচ্ছিল। তো আমরা মোটামুটি চলে আসছি আমাদের গেটের কাছে। এখন আমরা গেট দিয়ে এন্ট্রি করব। আপনারা দেখতে পাচ্ছেন গেট। তো আমরা গেট দিয়ে আমাদের সেন্ট্রাল ক্যাটেল ব্রিডিং অ্যান্ড ডেয়ারি ফার্মে ঢুকবো। তো প্রথমেই বলি সেন্ট্রাল ক্যাটেল ব্রিডিং অ্যান্ড ডেয়ারি ফার্ম সম্পর্কে কিছু কথা। এই ফার্মটি মূলত 1959-60 সালের দিকে ব্রিটিশরা তৈরি করে এবং এই ফার্মটি অনেক জায়গা জুড়ে অবস্থিত। ফার্মটিতে প্রথম দিকে 2600 একর জায়গা ছিল। পরবর্তীতে বিভিন্ন বর্তমানে ফার্মটি মোটামুটি 792.82 একর জায়গা জুড়ে অবস্থিত। তো আমরা ফার্মের ভিতর দিয়ে যাচ্ছিলাম। ফার্মটা অসাধারণ একটা জায়গা। এখানে চারিদিকে সুশোভিত গাছপালা, রাস্তার দুধারে অসাধারণ সুন্দর ভিউ। আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। আমরা সবাই বিস্মিত হচ্ছিলাম। জায়গাটা এত ন্যাচারাল যে এখানে আসলেই ভালো লাগবে। তো প্রথম দিকে দেখা যাচ্ছে একটা ক্যান্টিন ছিল এবং একটা ছোট্ট প্লেগ্রাউন্ড ছিল, যেখানে হয়তো বা ফুটবল বা ক্রিকেট খেলা হয়। এভাবে আমরা দীর্ঘ পথ রাস্তা দিয়ে হাঁটতে যাচ্ছিলাম এবং চারপাশে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর গাছ এবং অনেক সুন্দর সুন্দর প্লাকার্ড ছিল, যেগুলো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। সময়টা খুবই সুন্দর ছিল, যদিও এত সকালে অফিস করাটা একটা চ্যালেঞ্জিং বিষয়। সেই ভোরে ঘুম থেকে উঠে পরবর্তীতে আমরা 6টায় আমাদের অফিসে যেতেই হবে, এই কারণে আমরা খুব দ্রুততার সঙ্গে যাচ্ছিলাম। তো আমরা এভাবে চারিদিকে যে কুয়াশাচ্ছন্ন অবস্থা, মোটামুটি শীত কিছুটা লাগতেছিল, যদিও গরম দিনের বেলায়, বাট সকালের দিকে তো একটু ঠান্ডা থাকে। তো আমরা সেভাবে যাচ্ছিলাম। আমরা আমাদের টিমের মেম্বাররা সবাই একসঙ্গে খুনসুটি গল্প আড্ডা করতে করতে যাচ্ছিলাম, যদিও আমাদের কিছুটা নার্ভাসনেস কাজ করতেছিল। যাই হোক, প্রথমের দিকে আমরা পেলাম পোস্ট অফিস এবং চিকিৎসালয়। পরবর্তীতে আমরা হাঁটতে হাঁটতে দেখলাম অন্যদিকে আনসার ক্যাম্প ছিল। পাশাপাশি ছিল আমাদের সম্মানিত ডিরেক্টর স্যারের কার্যালয় এবং ডিরেক্টর স্যারের বাসভবন। তারপরেই ছিল প্রশাসনিক ভবন এবং ছিল মিল্ক সেলিং, যেখানে মিল্ক সেল করা হয়, এবং তারপরেই ছিল মিল্ক প্রসেসিং প্লান্ট। এখানে মিল্ক প্রসেসিং প্লান্ট এবং এই ডেইরি প্লান্ট এটা মিল্কে পাস্তুরাইজেশন করে এবং পাস্তুরাইজেশন করার মাধ্যমে যে পরিশুদ্ধ মিল্ক এটা ভোক্তার নিকট পৌঁছে দেয়। পরবর্তীতে আমরা মূলত আমাদের যে ক্যাটেল ব্রিডিংয়ের যে ফার্মটা বা ডেইরি ফার্ম, এখানে আমরা এন্ট্রি করব। দেখতে পাচ্ছেন এটা একটা সংরক্ষিত এলাকা এবং এখানে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। যাই হোক, আমরা ইন্টার্ন ভেটেরিনারি ডাক্তার হিসেবে ইন্টার্নশিপের উদ্দেশ্যে ঢোকার অনুমতি পেলাম এবং আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে আগাচ্ছি। সামনে গেলে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখতে পারবো, যেটা যারা ফার্ম করে থাকেন তারা জানেন যে বায়োসিকিউরিটির ব্যাপার। এখানে বায়োসিকিউরিটি মেনটেন করার জন্য প্রথমেই এন্ট্রি পথে ফুটবাতের ব্যবস্থা করা আছে, যেখানে ট্রান্সপোর্ট যেতে গেলেও তাকে ফুটবাতের উপর দিয়ে যেতে হবে এবং মানুষজন সেখানে প্রবেশ করতে গেলেও তাকেও ফুটবাত দিয়ে যেতে হবে। তো আমরা যথারীতি ফুটবাতের মাধ্যমে আমাদের যাত্রাস্থানের দিকে যাচ্ছিলাম। প্রথমেই আমরা যেটা পেয়েছিলাম সেটা বায়ার অফিস বা বায়ার শাখা। আমাদের মেনলি ফার্স্ট কর্মদিবসে আজকে আমাদের প্রধান কাজই ছিল বায়ার অফিসে। সো আমরা বায়ার অফিসের দিকে যাচ্ছিলাম এবং বায়ার অফিসের দিকে যাওয়ার পথে আমরা রাস্তার দুধারে সুন্দর সুন্দর কিছু শেড দেখতে পেয়েছি। শেডে পুরোপুরিভাবে ক্যাটেল দ্বারা পরিপূর্ণ এবং এখানে বিভিন্ন জাতের ক্যাটেল, বিভিন্ন ব্রিডের ক্যাটেল রয়েছে, যেগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে সামনে বলবো। সো আমরা যাচ্ছিলাম পাশে ফার্মের যে ক্যাটেলগুলো ছিল সেগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। আমার বন্ধু এবং আমার টিম মেম্বার সবাই একসঙ্গে আমরা যাচ্ছিলাম। তো এরপরে আমরা যেতে যেতে সামনে প্রায় আমরা চলে আসছি। অনেক ধরনের শেড দেখেছি, কাফ শেড ছিল, পাশাপাশি বিভিন্ন ধরনের ক্যাটেলের ব্রিড ছিল সেখানে। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। প্রায় আমরা আমাদের অফিসের কাছাকাছি চলে এসেছি।
তো আসলে আমরা সামনে আমাদের অফিস এবং আমরা আমাদের অফিসে যাব। সো আপনাদেরকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা টপিক নিয়ে, এই ফার্মের কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।